रामकृष्ण गत प्राणम तन्नाम श्रवण प्रियम तद्भाव रंजिताकारम प्रणमामि मुहुर मुहुर। श्री श्री मायर कथा स्वामी अरूपानंद उद्बोधन ठाकुर घर 25/9/1910 साल सकाल बेला मायर सहित कथा हईते महाराज जिज्ञासा करलें मा जदि ईश्वर बोले क्यों थाकें तबे जगते एत दुख कष्ट केन तिनि कि देखछेन ना तार कि एसब दूर करबार शक्ति नहीं। मा बोलें सृष्टि सुख दुखमय दुख ना थाकले सुख कि बोझा जाए आर सकलेर सुख हवा सम्भव कि करे। सीता बोलेछिलेन राम के तुम्हें सकलेर दुख कष्ट दूर करे दाओ ना केन राज्ये जत प्रजा लोकजन आछे सकल के सुखे राखो तुम्हें तो इच्छा करलेई पारो। राम बोलें सकलेर सुख एक संगे कि हय ना तुम्हें इच्छा करलेई हय जार जा अभाव हय राजभाण्डार होते दिए दाओ। अच्छा तुम्हार कथा मतई हबे। तखन लक्ष्मण के डाकिया बोलिलेन जाओ राज्य मध्ये सकल के जानाओ जार जा अभाव थाके चाहले राजकोष होते पारे। सकले संबाद पे एसे दुख जानाले राजकोष अबारित बेश सकले सुखे दिन काटाते लागलो। रामेर एमनी माया जे शीघ्र जे दालाने राम सीता थाकतेन तार छाद फेटे जल पड़ते आरम्भ हलो। मेरामतिर चेष्टाय लोकजन डाकते पाठालेन कोथाय लोकजन कुली मजूर कि आर आछे राज्य मध्ये कुली मजूरेर अभावे प्रजादेर घर दरजा काजकर्म सब नष्ट होते चलेछे प्रजारा जानाले। तखन निरुपाय हये सीता राम के बोलेन आर भिजे भिजे कष्ट सह्य हय ना जेमनटी छिलो तुमि तेमनटी करे दाओ ताहले कुली मजूर सब मिलबे सकलेर एकसंगे सुख हवा सम्भव नय। राम बोलेन तथास्तु। तखन देखते देखते सब पूर्वेर मतो हलो कुली मजूर मिस्त्री सब मिलल। सीता बोलेन ठाकुर ए सृष्टि तोमारी अद्भुत खेला चिरदिन केउ सुखी थाकबे ना सब जन्म कारो दुखे जाबे ना जेमन कर्म तेमन फल तेमन जोगाजोग हय। महाराज सबई कर्म थेके हय। मा कर्म ना तो कि देखछो ना एई जे मैथर बिस्टार भार बइछे। महाराज ए भालो मंद कर्म प्रवृत्ति प्रथम कोथा थेके आसे ए जन्मे बोलबे तार पूर्वजन्म थेके से जन्मे आबार तार पूर्वजन्म थेके ता आदि कोथाय। मा ईश्वर इच्छा छाड़ा किछुई होवार साध्य नहीं त्रिनोटीओ नड़े ना। जखन जीवेर सुसमय आसे तखन ध्यान चिंता आसे कुसमये कुप्रवृत्ति कुजोगाजोग हय तार जेमन इच्छा तेमनी काले सब आसे तिनी तार भेतर दिए कार्य करें। नरेनेर कि साध्य तिनी तार भेतर दिए सब करलें बोले तो नरेन सब करते पेरेछिल। ठाकुर जेटी करबें तार तार ठीक करा आछे तबे ठीक ठीक जदि केउ ओर उपर भार देय उनी ता ठीक करे देबें। सब सोये जेते हय कारण कर्म अनुसारे सब जोगाजोग हय आबार कर्मेर द्वारा कर्मेर खंडन हय। महाराज कर्मेर द्वारा कर्मेर खंडन हय। मा ता हबे ना तुमि एकटी सत्कार्य करले ताते तोमार पापटुकु केटे गेल ध्यान जप ईश्वर चिंताय पाप केटे जाए। आर एक दिन महाराजेर साथे कथाबार्ता होच्छे उद्बोधन 11 फेब्रुआरी
1913 মহারাজ। মা, এই যে স্বামীজি কত লোককে মন্ত্র দিয়েছেন, তুমিও কত লোককে দিচ্ছ, এ যেন কেউ এলে দুটো টাকা দিয়ে বিদায় করে দেওয়া হলো আর মনে রইল না। মা, এত লোক আসছে কটিকে মনে রাখা যায়? আগুন জ্বাললে বাদুলে পোকা আসে না, ঠিক সেই রকম। মহারাজ, এই যে মন্ত্র নেয় কি পায়? এমনিতে তো বাহ্য দৃষ্টিতে দেখি লোকটি যেমন ছিল তেমনি আছে। মা, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। কারো বা হঠাৎ উন্নতি হয়, কারো বা ক্রমে ক্রমে হয়, তা যার যেমন সংস্কার। রাখাল তাই মন্ত্র দিতে চায় না, বলে, মা, মন্ত্র দিলে অমনি শরীর অসুস্থ হয়, মন্ত্রের নামে আমার গায়ে জ্বর আসে। জয়রামবাটি, 11ই পৌষ। কথা প্রসঙ্গে মা বলিলেন, ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না, তিনি নিজে ধরা দিয়েছেন বলে তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল, গোপ গোপীরা তাকে পেয়েছিল। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বট বীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, ঠিক তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই, যেন এক খোল থেকে নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে। একেবারে বাসনা শূন্য হয় দুই একটি, তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মের স্বীকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। যখন পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোকে জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম, ভাবলুম, আহা, বেশ, এত লোক মুক্ত হবে। শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই এক আধটি মুক্ত হবে। যোগেনকে বলায় সেও তাই বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। একদিন সকালবেলা মায়ের বারান্দায় মুড়ি খাইতে খাইতে জিজ্ঞাসা করিলাম, মা, মঠে থাকলে কি সন্ন্যাস নিতে হবে? মা বললেন, তা হবে। মহারাজ, মা, বড় অভিমান আসে সন্ন্যাসে। মা, হ্যাঁ, বড় অভিমান, আমায় প্রণাম করলে না, মান্য করলে না, হেন করলে না, তার চেয়ে বরং নিজের সাদা কাপড় লক্ষ্য করিয়া এই আছি বেশ, অর্থাৎ অন্তরে ত্যাগ। বৃন্দাবনে গৌর শিরোমণি বুড়ো বয়সে সন্ন্যাস নিলেন, যখন ইন্দ্রিয় টিন্দ্রিয়ের প্রভাব কমে গেছে, রূপের অভিমান, গুণের অভিমান, বিদ্যার অভিমান, সাধুর অভিমান কি যায় বাছা? আমাকে ত্যাগের জন্য প্রস্তুত হতে বলেছিলেন, বাড়ি গিয়ে ওদের অর্থাৎ ভাইদের একবার বলে আসবে চাকরি বাকরি আমি করতে পারবো না, মা তো নেই যে দাসত্ব করব, ওসব পারবো না, তোমরা ঘর কন্যা করো, বেশ থাকো। সাধু জীবনের খাওয়া দাওয়ার কঠোরতা কথা উঠল, মা বলিলেন, মঠে ছেলেরা সব কষ্ট করেছে, না খাওয়া না দাওয়া না কিছু, ওসব আমায় ভালো লাগে না। যোগিন অর্থাৎ যোগানন্দ কঠোর করে করে শেষটা অত ভুগে ভুগে দেহ গেল। রাত্রে মায়ের সঙ্গে কথা হইতেছে, আমি বলিলাম, মা, ভগবানের কৃপা হলে যখন তখন হয়, সময়ের অপেক্ষা রাখে না। উত্তরে মা বলিলেন, তা বটে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে যে আমটি হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনি হয়? মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে,
দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো কি মিষ্টি হয়? ঈশ্বর লাভের পথেও অমনি, এ জন্মে হয়তো জপ তপ করলে, পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তারপর জন্মে হয়তো আরও একটু হলো, এইভাবে আর কি। হঠাৎ কিছু করিয়ে দেওয়া সম্বন্ধে বলিলেন, ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। আর একদিন সকালবেলায় মা বারান্দায় পান সাজিতেছেন, আমি বলিলাম, কালে তোমার জন্য লোকে কত সাধন করবে। মা হাসিয়া বলিলেন, বলো কি? সকলে বলবে আমার মায়ের এমনি বাত ছিল, এমনি খুঁটিয়ে খুঁটিয়ে হাঁটত। মহারাজ, তা তুমি বলো গে। মা, ওটি ভালো, তাই তো ঠাকুর বলতেন, যখন কাশীপুরে বেড়াম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল, বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি, ওসব মায়া। কিন্তু যারা আমার আপনজন তাদের আমার এই কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে, আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি এসো, দেখবে এসো মা প্রলাপ বকছেন। গোলাপ বললে, মা ওরকম বলে থাকেন না, দেখো এসে সত্য সত্যই, না ও কিছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকলে, সকলে এসে দেখে সত্যই বিকার। মন্ত্র লইবার পূর্ব দিন গিয়া মাকে বলিলাম, মা আমি মন্ত্র নেব। মা বলিলেন, তুমি মন্ত্র নাওনি এখনো? আমি না বলায় বলিলেন, আমি ভেবেছিলাম তুমি বুঝি মন্ত্র নিয়েছ। দীক্ষার পর বলিলেন, ভগবানের মন্ত্র জপ করে দেহ মন শুদ্ধ হোক। মহারাজ, আমি আঙুলে মন্ত্র জপ করবার কি দরকার? এমনি জপ করলেই তো হয়। মা, ভগবান আঙুল দিয়েছেন, মন্ত্র জপ করে এর সার্থকতা করবে। ওম শান্তি শান্তি শান্তি।